সো এই যে আমাদের উইন্ডো এক সাইডে কভার করা হয়ে গেছে লিভিং রুমের, এখন আরেক সাইড কভার করা হবে। পেপার প্লেটস, কাপস, জুস, রেহানের জন্য ড্রাই স্ন্যাক্স আর গরম পানি রেডি। 1 ঘন্টায় বিকালের নাস্তা এবং রাতের খাবারও রেডি করা হয়েছে। মোমবাতি রেডি, সাথে সব গ্যাজেটসও চার্জ দিয়ে রাখা হয়েছে একসাথে। সব কল একটু করে ছাড়া যেন লাইনটা ফ্রিজ না হয়ে যায়। আজকের বিকালের নাস্তায় আছে স্যান্ডউইচ, ডাল পুরি, ফুচকা এবং সাথে চা। থ্যাংক ইউ সাইফ। রেহানের জন্য একটা কেকও বানিয়ে রেখেছি। আমরা তৈরি, 1 ঘন্টা পরে ইলেকট্রিসিটি আবার চলে গিয়েছে।